সবুজ বনানীর স্নিগ্ধতা আর নীল সমুদ্রের অসীম হাতছানি, এই দুয়ের মাঝে খুঁজে পেলাম এক নতুন জীবনের ঠিকানা। শহরের ইট কাঠের জঙ্গল ছেড়ে যখন এই শান্ত পরিবেশে এসে পৌঁছলাম, মনে হলো যেন এক নতুন জন্মের সাক্ষী হলাম। বনের সবুজ আর সমুদ্রের নীল এক মায়াবী জগৎ তৈরি করেছে, যেখানে প্রতিটি মুহূর্ত নতুন সম্ভাবনার ইঙ্গিত দেয়। সকালের সোনালি রোদ যখন গাছের পাতায় চিকচিক করে আর সমুদ্রের ঢেউ এসে বালিয়াড়িতে আছড়ে পড়ে, তখন মনে হয় প্রকৃতির প্রতিটি কোণায় লুকিয়ে আছে জীবনের জয়গান। পাখির কলতান আর সমুদ্রের গঞ্জন মিলেমিশে এক অদ্ভুত সুর সৃষ্টি করে, যা আমার অন্তরের গভীরে শান্তি এনে দেয়। এই সবুজ বন আর নীল সমুদ্র যেন আমার নতুন জীবনের দুই বন্ধু, যার প্রতিনিয়ত আমাকে সাহস যোগায় সামনে এগিয়ে যাওয়ার। এখানে প্রতিটি দিন নতুন আবিষ্কারে ভরা। কখনো বনের গভীরে অচেনা ফুলের সন্ধান পাই, কখনো সমুদ্রের তীরে ভেসে আসা রঙিন শামুক কুড়াই। প্রকৃতির এই উদার অঙ্গনে আমি যেন ধীরে ধীরে নিজেকে ফিরে পাচ্ছি। শহরের তাড়াহুড়ো আর প্রতিযোগিতার বিষাক্ত বাতাস থেকে মুক্ত হয়ে আমি আবার নিজের মতো করে বাঁচতে শিখছি। সমুদ্রের বিশালতা আমাকে শেখায় জীবনের অসীমতা, আর বনের সবুজ শেখায় ধৈর্য ও সহিষ্ণুতা। এই দুয়ের সান্নিধ্যে আমার ভেতরের ভয় আর দ্বিধা দূর হয়ে যাচ্ছে। জেগে উঠেছে এক নতুন আমি, যে প্রকৃতিকে ভালোবাসে এবং প্রকৃতির মতোই মুক্ত হতে চায়। সবুজ বন আর নীল সমুদ্রের এই নীরব সাক্ষী হয়ে আমি রচনা করেছি আমার নতুন জীবনের সূচনা। এক শান্ত, সুন্দর আর প্রকৃতির কাছাকাছি জীবনের গল্প। এখানে প্রতিটি শ্বাস যেন এক নতুন অঙ্গীকার, প্রতিটি ঢেউ যেন নতুন আশার বার্তা নিয়ে আসে। এই সবুজ আর নীলের মেলবন্ধনে আমার আত্মা খুঁজে পেয়েছে তার আসল ঠিকানা। এভাবেই আমাদের সবুজের গল্প আজ শেষ হলো। হয়তোবা নতুন কোনো গল্পে আপনাদের সাথে কথা বলবো আবার। এই গল্পের চারিত্রিক কোনো বৈশিষ্ট্য আপনার সাথে মিলে গেলে